আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি আমার একটা এক কালারের গজ কাপড়ের মধ্যে সুই সুতা দিয়ে সিম্পল একটা ডিজাইন করে দেখাবো। আমি আমার বডির পরিমাপ অনুযায়ী কেটে নিয়েছি। এখন যে সামনের যে নেক পার্টটা সেটাকে আমি আমার পরিমাপ মতো কাটবো। 7 ইঞ্চি কেটেছিলাম আমি। আর আপনারা আপনাদের পরিমাপ মতো কেউ ছোট বড় এরকম করতে পারবেন। 7 ইঞ্চি বা 6 ইঞ্চি এভাবে দিতে পারবেন। আর যদি 5 ইঞ্চি হয় তাহলে বেশি ছোট হয়ে যাবে। তো আচ্ছা, এভাবে আমি আমার যে নেক পার্টটা সেটা জয়েন দিয়ে নিচ্ছি। এখন আমার সেলাইটা যে হয়ে গেছে, আমার ডিজাইনটা এটা এরকম দিয়েছিলাম। তো এখন আমার যে স্লিভের এটা একটা ডিজাইন দিব, তার জন্য ফিতে সেলাই করে নিয়ে এখন এটাকে উল্টিয়ে নিচ্ছি। তারপরে আমি এটাকে আয়রন করে নেব। তা এখন আমি একটা ছোট ছোট একটা পরিমাপ মতো মাপ দিয়ে সবগুলা একই পরিমাপে আমি কেটে নিব। তারপরে এই যেভাবে কেটে নিব, সবগুলোর জন্য একই মাপের হয়। তো এখন আমি সবগুলোকে এক এক করে এখানে সেট করে দিব সেলাই করে। উল্টো পিঠে আগে সেট করব, তারপরে এটাকে ঘুরিয়ে নিলে এটা ঠিক হয়ে যাবে। তারপরে একটা বাড়তি কাপড়ের অংশ নিয়ে তারপরে এটাকে আমি আবার এদিক দিয়ে জয়েন করে দিব। তো জয়েন যখন হয়ে যাবে তখন আমি এটা মানে এই যে পুরোপুরি বোঝা যাবে যে আসলে ডিজাইনটা কী হয়েছে। এখন এভাবে আমি ফুলগুলো করব সুতা দিয়ে বেঁধে বেঁধে। তো আচ্ছা, এখন আমি এটা বডির সাথে আমার স্লিপের অংশটা সেলাই করে একদম সেট করে নিব। এখন বডি শেপটা সেলাই করে নিয়ে তারপরে যে নিচের সেলাইগুলা বা সাইড ফাড়াগুলা এগুলো আমি কমপ্লিট করে নিব। তো আসলে এই যে আমার এই ভিডিওটা কিভাবে যেন রেকর্ড হয়নি বা ডিলিট হয়ে গেছে আমি বুঝতে পারতেছি না। তো এভাবে সেলাই করে একটু করে কাঁথা সেলাইয়ের মতো তারপর এটার মধ্যে আমি পুঁথি দিয়ে দিব। পুঁথি দিয়ে তারপর আবার একটু করে সেলাই করব, আবার একটু পুঁথি দিয়ে আবার একটু সেলাই করব, এরকমভাবে আমি সেলাইটা করে নিয়েছি। তো আমার হাতার ডিজাইনটাও এটা এরকম ছিল। আসলে কাজের ডিজাইনটা কেন যেন আমি রেকর্ড করতে পারলাম না, বুঝতে পারতেছি না কেন যে এটা রেকর্ড হয়নি ভিডিওটা, বুঝতে পারতেছি না। আসলে আমার খুবই খারাপ লাগতেছে এটার জন্য। তো এই ছিল আমার ডিজাইন।